হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং আমার ব্লগে। তো আমি শেষ করতে পারিনি জাস্ট। তো আজকে মোমেন্টটা খুব সুন্দর ছিল, আবহাওয়াটা খুব সুন্দর, বিকেলবেলা ঠান্ডা, মেঘলা আকাশ চারিদিকে। চল একটু ঘুরে আসি চারপাশটা। যাই হোক, তো আমি ভাবছিলাম যে একটা আজকে ব্লগ করবো। যাই হোক, ক্যামেরার সামনে কথা বলে শ্বাস হয়নি। তো দেখতে পাচ্ছ চারিদিকে সুন্দর আবহাওয়া, মেঘলা আকাশ। এটা আমাদের বাড়ি, এগুলো পাট গাছ, খুব সুন্দর আবহাওয়া। বৃষ্টি হবে হয়তো, সেজন্য মেঘ করছে। যাই হোক, আচ্ছা, সুন্দর সুন্দর ফুল ফুটেছে। রাস্তার দুধারে বাগান, চা বাগান। চলো সুন্দর করে দেখে আসি সুন্দর আবহাওয়া, সুন্দর দৃশ্যগুলো, বাগানটা। যাই হোক, মেঘলা আকাশে বাগানটা খুব সুন্দর লাগছে, বিকেলটা খুব সুন্দর। আশা করি সবারই ভালোভাবে কাটছে। দেখতে পাচ্ছ চারিদিকে মেঘলা আকাশ, রোদ নেই, সুন্দর আবহাওয়া। চলো এবার নদী একটু দেখে আসি। কালকে বৃষ্টি হয়েছিল, তো এই নদীটা দেখে আসবো জল কতটা বেড়েছে। চলো নিচে যাব, দেখে এসে নিচে কতটা বৃষ্টি হয়েছে আর নদীর জল কতটা বেড়েছে। তো নদীর নিচে নেমে যাব। যাই হোক, আমি এই পাশ দিয়ে নিচে নামবো। দেখতে পাচ্ছি নদীটা অনেকটা বেড়েছে, তো আমি নিচে যাব। নিচে গিয়ে দেখাবো তোমাদের সুন্দর মোমেন্টটা, কত সুন্দর লাগছে। নদীর জল ভরা, জল অনেকটা জল বেড়েছে। ও, কি সুন্দর লাগছে, খুব সুন্দর দৃশ্য। একটু জল বেড়েছে। এই পাশটা দেখুন, দারুণ আছে, বিউটিফুল, মৌসুম। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো। তো আমি ওপরে উঠে আসবো এই দিক দিয়ে আবার। যাই হোক, সবটা দেখানোর চেষ্টা করলাম। পাশে খেলার মাঠ রয়েছে, সেটাও দেখাবো। তার আগে বলি, চ্যানেলটাকে অবশ্যই নতুন হয়ে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন, আমাকে সাপোর্ট করবেন যেন আমি ডেইলি ব্লগ করতে পারি। সেই আশা করি সাপোর্ট করুন। যাই হোক, এবার আমি দেখাবো, চেষ্টা করবো যে নদীর পাশে একটা স্কুলের খেলার মাঠ রয়েছে, সেখানে ছেলেগুলো ফুটবল খেলছে। চলো, ও কি অসম সুন্দর, বিউটিফুল লাগছে আজকের আবহাওয়াটা। যাই হোক, যে দেখতে পাচ্ছি, বললাম যে খেলার মাঠ রয়েছে, সবাই বিকেলবেলা খেলছে ফুটবল। দেখতে পাচ্ছেন বড় খেলার মাঠ রয়েছে, পাশে চা বাগান রয়েছে, পাশে নদী রয়েছে, সুন্দর মোমেন্ট। চলো, এটা হয় আজকের মতো এই পর্যন্তই।